কম্পিউটার শিক্ষা এর সপ্তম ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো তিনটা লাইন একসাথে টাইপ করে। কিবোর্ডের ইংরেজি বর্ণমালাগুলো এ থেকে জেড পর্যন্ত আজকে আমরা একসাথে টাইপ করব। অর্থাৎ এই ইংরেজি বর্ণমালাগুলো আমরা কেমন শিখছি এবং কিভাবে আমাদের হাতের আঙ্গুলের মধ্যে মুখস্থ হয়েছে সেটার একটা পরীক্ষা হিসাবে বা প্র্যাকটিস হিসাবে আজকে আমি আপনাদেরকে পুরো কিবোর্ডে টাইপ করে দেখাবো। অর্থাৎ তিনটা লাইন একসাথে, প্রথম লাইন, প্রথম সারি, দ্বিতীয় সারি, এরপর হচ্ছে তৃতীয় সারি। এখন এই কিবোর্ডের সবগুলা ইংরেজি বর্ণমালা আমরা আজকে একসাথে টাইপ করব এবং শত শত শব্দ তৈরি করব। তো ভিডিও বেশি লম্বা হবে, সেজন্য আমি আপনাদেরকে বেশি করে দেখাবো না। তাই আপনারা নিজে নিজে বেশি করে প্র্যাকটিস করবেন। তো নিজে নিজে বেশি করে প্র্যাকটিস করবেন। তো প্র্যাকটিস করার সময় একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে প্রথম অবস্থায় ছোট ছোট শব্দ তৈরি করবেন, বড় কোনো শব্দ তৈরি করবেন না। কেননা বড় শব্দ তৈরি করলে আপনার হাতের স্পিড নষ্ট হয়ে যাবে। সেজন্য প্রথম অবস্থায় খুব ছোট ছোট শব্দ তৈরি করবেন এবং 1-2 অক্ষরের বা 3 অক্ষরের এই ধরনের শব্দ বেশি করে তৈরি করবেন এবং একই শব্দের উপর 30 বার, 50 বার, 60 বার এভাবে প্র্যাকটিস করবেন। তো চলুন, আর দেরি নয়, আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে যে কোডার এফটি এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি মূল পর্ব। এখন আমরা এখানে যেহেতু আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ড পেজ ওপেন করে নিয়েছি, এখন আমাদের কাজ হবে প্রথমে আমরা এখানে টাইম নিউ রোমান সিলেক্ট করব। এরপর হচ্ছে এখানে ফন্ট সাইজটা বড় করে নেব। বড় করে নেওয়ার পর আমি এখান থেকে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি এটা এখানে কপি করে নিয়ে যাচ্ছি। তো এটা এখানে থাক। এরপর হচ্ছে এটা একটু ছোট করে নিচ্ছি, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এখন দেখুন, আমরা প্রথমত যেভাবে আগে প্র্যাকটিস করেছি সেভাবে প্র্যাকটিস করে নিব কয়েকবার। এ এস ডি এফ জি, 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 এ এস ডি, এ এস ডি এফ জি, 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 ASDFG, ASDFG, comma LKJS, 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 comma LKJS। এভাবে আপনারা 10-15 বার আগে নিজে নিজে প্র্যাকটিস করে নেবেন। এরপরে QWERT, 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 QWERT। এরপর হচ্ছে VOIUY, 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 VOIUY। এরপর হচ্ছে ZXCBB, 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 ZXCBB। এরপর হচ্ছে অবলিক ডট কমা mn, অবলিক ডট কমা mn, অবলিক ডট কমা mn, অবলিক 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 ডট কমা mn, অবলিক ডট কমা mn। এভাবে আপনারা 10-15 বার করে প্র্যাকটিস করে নেবেন। এরপরে শব্দ তৈরি করবেন। এরপর চলুন, এখন আমরা শব্দ তৈরি করব। প্রথমে এরপরে এভাবে 20 বার বা 30 বার করে নেবেন। এরপরে
DAS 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 DAS। এখন স্পেস বাটনটা আস্তে আস্তে করে কাজে লাগাবেন। DAS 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 DAS। এরপরে ডাবল ডি ডাবল ডি ডাবল ডি ডাবল ডি ডাবল ডি তারপর হচ্ছে ডাবল ডি ডাবল ডি ডাবল ডি। এরপরে হচ্ছে এরপর কি কে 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 ভুল হলো সমস্যা নাই, তবে আপনারা কেটে সামনের দিকে যাবেন না, কারণ এভাবে কাটতে গেলে আপনার সময় নষ্ট হবে। ভুল হলে ভুল হোক, তবে শুদ্ধ লেখার চেষ্টা করুন। কে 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 কাকা কে কাকা কে কাকা কে কাকা। এরপর ডাবল কে ডাবল কে। তো আপনারা প্রথম অবস্থায় বড় কোনো শব্দ লিখবেন না। এরপর আসুন উপরের লাইন। উই আর উই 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 উই। তারপর এরপর আসুন উইর পরে আসুন ওয়াই ও ইউ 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 ওয়াই ও ইউ। এরপরে আর কি হচ্ছে দেখুন। তারপর হচ্ছে এবার ফি ইউ আর ই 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 ফি ইউ আর ই। এরপর আর কি হচ্ছে দেখুন। এরপর আর কোনো শব্দ না আসলে আমরা নিচে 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 চলে যাব, নিচের সারিতে, তৃতীয় সারিতে। এরপর এখানে কোনো ধরনের শব্দ আসতেছে কিনা দেখুন। এরপর যেহেতু শব্দ আসতেছে না, তাহলে আমরা কি করব, এখন তিনটা সারির শব্দগুলো নিয়ে একটা শব্দ তৈরি করব। আসুন এবার তিনটা সারির শব্দ নিয়ে আমরা শব্দ তৈরি করি। তাহলে এদিক থেকে আমরা নিচের সারি থেকে নিব এম, উপরের সারি থেকে নিব ই। তাহলে মি এমি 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 স্পেস ছাড়া এভাবে বারবার বারবার টাইপ করতে থাকবেন। এমি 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 মি এমি মি এমি মি এমি মি এমি মি এমি মি। এরপরে কি আসে দেখুন। এখন আমি ফন্ট সাইজ একটু ছোট করে নিচ্ছি, যেহেতু আপনাদেরকে দেখাচ্ছে, সেজন্য আপনারা করার সময় বড় বড় করে করবেন, যাতে জিনিসটা আপনাদের তাড়াতাড়ি আয়ত্ত হয়। তো এখন দেখুন আমি ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি ফন্ট সাইজ 14 করে নিচ্ছি, যাতে অনেক বেশি শব্দ লিখে যায়, কারণ বারবার নিচে নেমে গেলে আপনাদের হয়তো এটা একটু বুঝতে সমস্যা হবে। এরপর হচ্ছে কি আসতেছে দেখি আমরা। আর এ টিরেট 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 আর এ টিরেট। এরপরে কি আছে, ডব্লিউ আর ও ডব্লিউ আর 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 ডব্লিউ আর। মুখস্থ করে ফেলবেন, আস্তে আস্তে মনে মনে বলবেন, মুখস্থ করে ফেলবেন, যাতে শব্দগুলো বারবার আপনার মধ্যে চলে আসে। তারপর হচ্ছে ওয়াই এস ওয়াই এস ওয়াই এস ওয়াই এস ওয়াই এস ওয়াই এস। আমি একটু জুম করে নিচ্ছি। জুম করার জন্য আপনারা যে কাজটা করবেন, কন্ট্রোল বাটন চেপে ধরে স্ক্রল বাটন আর উপরের দিকে ঘোরাতে থাকবেন, তাহলে অটোমেটিক্যালি জুম হবে। ওয়াই এস ওয়াই এস ওয়াই এস ওয়াই এস ওয়াই এস ওয়াই এস। সবসময় ছোট ছোট শব্দ তৈরি করবেন, বড় কোনো শব্দ প্রথম অবস্থায় নেবেন না। যেমন ধরুন বাংলাদেশ, এটার মধ্যে অনেকগুলো কি এবং অনেকগুলো অক্ষর থাকার কারণে এটা আপনার লিখতে গিয়ে সমস্যা হবে এবং দেরি হবে, সেজন্য বড় শব্দ লিখবেন না। এটা আপনাদের প্রতি বিশেষ অনুরোধ। যতদিন পর্যন্ত আপনাদের হাতের স্পিডটা ভালো হবে না, ততদিন পর্যন্ত বড় কোনো শব্দ লিখবেন না। তারপরে এম এ এন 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 এম এ এন। এরপরে তারপরে হচ্ছে
Bed, তারপর এরপরে dog, এরপরে এরপর এরপর আসুন তারপর তারপরে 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 এরপরে QAT কাতার এরপর আর কি কি আসে আপনারা দেখুন। এরপর আস্তে আস্তে আপনারা শব্দ তৈরি এরপর আপনারা আস্তে আস্তে বড় শব্দের দিকে যাবেন এবং বড় শব্দগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। যেমন ধরুন মাদার। আপনারা যখন এই ধরনের বড় শব্দ লিখবেন তখন একটা কাজ করবেন এরপরে এরপরে একসাথে লিখবেন মাদার, মাদার। বড় শব্দকে দুই ভাগে ভাগ করে নেবেন, এরপরে আস্তে ধীরে টাইপ করবেন। আবারও আপনাদেরকে বড় করে দেখাচ্ছি, আমি এখানে বড় শব্দ নিয়ে দেখাচ্ছি। আমি এটাকে 30 করে নিচ্ছি। প্রথমে এফ এ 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 টিএসিআর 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 টিএস টিএসিআর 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 এরপরে এফ এ টিএসিআর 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 এভাবে করে ছোট থেকে বড় শব্দে যাবেন। তবে প্রথম অবস্থায় বড় শব্দ লিখবেন না এবং সবসময় ছোট শব্দই লিখতে থাকবেন। এক সময় স্পিড এসে গেলে আপনি বড় শব্দ লিখুন, তাতে কোনো সমস্যা নেই। বড় শব্দ লিখতে গিয়ে যখন আপনার সমস্যা হবে তখন আপনি একটা কাজ করবেন, বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, আপনি এটাকে লিখবেন BANGL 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 এরপর DSS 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 এরপর একসাথে লিখুন বাংলাদেশ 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 বাংলাদেশ। এভাবে আস্তে আস্তে
বড় শব্দগুলোকে ভেঙে তারপরে আলাদা করে লিখে তারপরে আস্তে আস্তে বড় শব্দ লিখবেন। তো আশা করি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। তবে আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা যখন কিবোর্ড এবং কম্পিউটার শেখার জন্য আগ্রহ করবেন বা কম্পিউটার শিখবেন, অবশ্যই কিবোর্ডটা ভালোভাবে শিখবেন। কারণ কম্পিউটারের জন্য পিতামাতা হচ্ছে কিবোর্ড। কম্পিউটারের পিতামাতা, আবারও বলছি, কম্পিউটারের পিতামাতা হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনি সবার মধ্যে একজন সেরা হবেন এবং নিজেকে সেরা হিসাবে সবার সামনে তুলে ধরতে পারবেন। তো এ ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।